কিং এর পেয়ারটি সেল হয়ে গেল ৮,০০০ টাকা জোড়া। কত টাকা দাম চাইতেছেন? ২,৫০০। সাদা বোখারার প্রাইস হচ্ছে ৬,০০০ টাকা। শুয়া চন্দন মাদিটির দাম চাওয়া হচ্ছে ১,০০০ টাকা। লাল বোম্বাই গুলোর দাম চাওয়া হচ্ছে ২,০০০ টাকা। গিরিবাস পেয়ারের দাম চাওয়া হচ্ছে ১,০০০ টাকা। খাওয়ার বাচ্চার দাম চাওয়া হচ্ছে ৩০০ টাকা। ২৮০ বা ২৫০-তে সেল করে থাকে সাধারণত। দেশি কবুতর ৫৫০ টাকা থেকে ৬০০ টাকা বিক্রি হয়। এই খাঁচাতে কিছু দেশি কবুতর আছে। সিরাজি কবুতরগুলোর দাম চাওয়া হচ্ছে ৩,৫০০ টাকা পেয়ার। এই সিরাজের দাম চাওয়া হচ্ছে ৪,৫০০ টাকা। আলোচনা সাপেক্ষে আপনারা ক্রয় করতে পারবেন। পিওর জোড়া, কোনো মিস মার্কিং নেই। রেচার জোড়াটির দাম চাওয়া হচ্ছে ২,৫০০ টাকা। হলুদ বোম্বাইয়ের দাম চাওয়া হচ্ছে ৩,৫০০ টাকা এবং লক্ষা দাম চাওয়া হচ্ছে ২৮০০ থেকে ৩,০০০ টাকা। এই খাঁচায় লক্ষা দেখা যাইতেছে। লক্ষা প্রাইস ২৫০০ টাকা। হলুদ মুখী জোড়া দাম চাওয়া হচ্ছে ৪,০০০ টাকা। কালো মুখী দাম চাওয়া হচ্ছে ২,০০০ টাকা। শার্টিন বেবি দাম চাওয়া হচ্ছে ২,০০০ টাকা এবং নান পেয়ারটির দাম চাওয়া হচ্ছে ৩,৫০০ টাকা। আপনারা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। চন্দন দাম চাওয়া হচ্ছে ২,০০০ টাকা। আর রেচার মাক্সি রেচার পায়রাটির দাম চাওয়া হচ্ছে ২৫০০ টাকা।
জ্যাকোবিন কবুতরের দাম চাওয়া হচ্ছে 4000 টাকা পেয়ার। এই জায়গাতে মুখী আছে স্প্রিং, 3000 টাকা দাম চাওয়া হচ্ছে, এবং মুখী দোবাত যে কবুতরগুলো আছে এগুলো 1500 টাকা দাম চাওয়া হচ্ছে। মাকড়ি জোড়াটির দাম চাওয়া হচ্ছে 4000 টাকা, সবজি জোড়াটির দাম চাওয়া হচ্ছে 3500 টাকা। কোয়ালিটি মোটামুটি ভালো, বিগ সাইজের। হলুদ বোম্বাই রানিং দাম চাওয়া হচ্ছে 4000 টাকা এক পেয়ার, আরেক পেয়ার 3500 টাকা। ঝুটি বড় ঝুটির কবুতর আপনারা আলোচনা সাপেক্ষে নিতে পারবেন। এই খাঁচাতে কিছু ফস্টারের জন্য কিছু কবুতর আছে, এগুলো মেবি সিরাজি ক্রস। এই পেয়ারগুলো আপনারা নিতে পারেন। এক জোড়া দেশি কবুতর আছে, সেম কালার, দাম চাওয়া হচ্ছে 1000 টাকা, বিগ সাইজ। দেশি কবুতর 600 টাকা জোড়া। মুখী তিনটাই নর, 1000 টাকা পিস দাম চাওয়া হচ্ছে। চকলেট মুখী দাম চাওয়া হচ্ছে 1000 টাকা সিঙ্গেল। কালামুখীর দাম চাওয়া হচ্ছে 2500 টাকা ফুল স্প্রিং। একটি ডাহুক পাখি দেখা যাইতেছে, এই পাখিটির দাম চাওয়া হচ্ছে 500 টাকা, আলোচনা সাপেক্ষে বিক্রি হবে। আপনারা যারা ডাহুক পাখি খুঁজতেছেন ভাইয়ের কাছ থেকে কালেক্ট করতে পারেন। হলুদ বোম্বাই পায়রি, দেশি কবুতর দাম চাওয়া হচ্ছে 700 টাকা পেয়ার। শার্টিন ব্লু শার্টিন দাম চাওয়া হচ্ছে 3000 টাকা পেয়ার, এবং নান কবুতরের দাম চাওয়া হচ্ছে 4000 টাকা। হলুদ বোম্বাই দাম চাওয়া হচ্ছে 3500 টাকা পেয়ার। সাদা হুমা দাম চাওয়া হচ্ছে 4000 টাকা। ঝর্ণা শার্টিন মাদি দাম চাওয়া হচ্ছে 2000 টাকা। আপনাদের যাদের মাদি দরকার আপনারা চাইলে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। কালো বোম্বাই রানিং পেয়ার, বড় খোপার কবুতর 4000 টাকা পেয়ার দাম চাওয়া হচ্ছে। সবজি রেসার 5000 টাকা দাম চাওয়া হচ্ছে।
এই পেয়ারটিও দাম চাওয়া হচ্ছে 5,000 টাকা, আলোচনা সাপেক্ষে বিক্রি হবে। লক্ষা জোড়া দাম চাওয়া হচ্ছে 4,000 টাকা, আলোচনা সাপেক্ষে বিক্রি হবে। এই খাঁচায় বেশ কিছু রেচার আছে। লাল বোম্বাইগুলো দাম চাওয়া হচ্ছে 3,000 টাকা জোড়া, আর জ্যাকোবিন দাম চাওয়া হচ্ছে 4,000 টাকা। মাদি কবুতর। গ্রিজেল কবুতরগুলোর দাম চাওয়া হচ্ছে 4,000 টাকা পেয়ার, আর মাক্সি 2,000 টাকা দাম চাওয়া হচ্ছে, আলোচনা সাপেক্ষে বিক্রয় হবে। আজকে হাটে অনেক রেসার কবুতর উঠছে, তুলনামূলকভাবে অনেক বেশি। জ্যাকোবিন কবুতর দাম চাওয়া হচ্ছে 4,000 টাকা, আর কর্মনার দাম চাওয়া হচ্ছে 2,500 টাকা। মাদি কবুতর। এই জায়গাতে 3টা মিলি আছে, এক পেয়ার চাওয়া হচ্ছে 4,000 টাকা, আর সিঙ্গেলটা চাওয়া হচ্ছে 2,000 টাকা। আর এক জোড়া চিলা আছে, চিলার দাম চাওয়া হচ্ছে 3,500 টাকা। আর এই কালো এই কবুতরটা দাম চাওয়া হচ্ছে 3,000 টাকা। লক্ষা কবুতরের দাম চাওয়া হচ্ছে 2,500 টাকা। এই খাঁচায় কিছু রেসার আছে, রেসারের বেবি। বিক্রেতা নাই, তাই শুধু কবুতরগুলোই দেখাইলাম প্রদর্শন। সাদা বোম্বাইয়ের বেবি 4,000 টাকা দাম চাওয়া হচ্ছে, আলোচনা সাপেক্ষে বিক্রয় হবে। এই খাঁচাতে সব দেশি কবুতর 550 থেকে 700 টাকা বিক্রয় হয়ে থাকে। একটি গেন্দা কবুতর দেখতেছি, লাল টেপ মারা। এই কবুতরটা মোটামুটি ভালো ফ্লাই করে, ডিগবাজিও দেয়। এটি হচ্ছে ফিমেল কবুতর। ভাইয়ের হাতে একটি গিরিবাজ কবুতর, এটি হলো পায়রি, দামাদামি চলতেছে। এই খাঁচায় ম্যাক্সিমাম দেশি কবুতর। আপনারা যারা দেশি কবুতর চাইতেছেন এখান থেকে কালেক্ট করতে পারবেন। হাটের কিছু দৃশ্য। এই খাঁচায় চিলা কবুতর আছে, 2500 টাকা দাম চাওয়া হচ্ছে। লাল মক্ষীর দাম চাওয়া হচ্ছে 3,500 টাকা। সাদা বোম্বাইয়ের বেবি আছে 2 জোড়া, 4,000 টাকা পেয়ার দাম চাওয়া হচ্ছে। সিরাজি পেয়ারটির দাম চাওয়া হচ্ছে 2500 টাকা, আর লক্ষা পেয়ারের দাম চাওয়া হচ্ছে 2,500 টাকা। রানিং কবুতর। সিরাজি পেয়ারটির দাম চাওয়া হচ্ছে 3,500 টাকা। এই খাঁচায় কিছু রেসারের বেবি আছে।
এখানে এক পেয়ার টিয়া দেখতে পাইতেছি। টিয়াটা ফুল টেম, 8,000 টাকা হলে বিক্রি হবে। 6টি কথা বলতে পারে, মিঠু বলে। টিয়াটি অনেক আকর্ষণীয়।